হেই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দীপাবলির শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আজকে আমি নিয়ে চলে এসেছি স্পেশাল চিকেন। তোমরা হয়তো শুরুতেই শুনতে পেয়েছো বাজির আওয়াজ কেমন করছে। তো এটা হচ্ছে দিওয়ালি স্পেশাল রেসিপি। তো চলো দেখি কীভাবে বানাই। তো দেখো, এখানে আমি কড়াই তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। অলরেডি আমি তেজপাতা দিয়েও ফেলেছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজটা একটু চাকা চাকা করে কেটে রেখেছি। তোমরা হয়তো অনেকে দেওয়ালিতে অনেক ঘুরে বেড়াচ্ছ, তো আমি যাইনি, কারণ আমার এবার মন লাগেনি যাওয়ার, তাই যাইনি। তো যাই হোক, রান্নাটা তো করতেই হবে, তাই না? তো আমি রান্নাটা করেছি। তো দেখো রেসিপিটা কেমন হয়। তো দেখো, এখানে পেঁয়াজটা অনেকটা লাল হয়ে এসছে এইভাবে, আর নরম হয়ে এসছে। তো আরও কিছুক্ষণ এটাকে আর একটু ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন। তোমাদেরকে একটা কথা বলে রাখি গাইস, আমার না ভিডিওতে বকবক করতে ইচ্ছে করে না। অন্য কারোর মতো দেখেছি, অন্য ভিডিওতে দেখেছি, মানে ফার্স্ট থেকে লাস্ট অবধি ওরা বকবক করতে থাকে, কিন্তু শুনতে আমার ভালো লাগে। বাট আমার না বকবক করতে ইচ্ছে করে না, কেন জানি না, বলতে ইচ্ছে করে না, তবুও মানে এটা বলতে হয়, তাই বলছি। তো দেখো, এখানে আমি চিকেন অলরেডি অ্যাড করে ফেলেছি। আর এই দেখো, কালো কালো হচ্ছে দেশি মুরগির ঠ্যাং। তোমরা এতে যারা দেশি মুরগি খাও তারা চেনবে, এটা দেশি মুরগির ঠ্যাং হয়। দেশি মুরগি হোক কিংবা পোলট্রি, যে কোনো মুরগির মাংসই হোক না কেন, কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করলে দেখবে একটু কালার ভালো চলে আসে, আর একটু একটা গন্ধটা থাকে না। বেশ ভালো করে নাড়াচাড়া করলে একটু ফ্রাই করে নিলেই ভালো লাগে। তো আমি এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর অ্যাড করবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো গাইস, এখন দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা প্লেটে আমি নিয়েছি শুকনো মরিচ, জিরে, এগুলো সব কিছু আমি আগে একটু রোস্ট করে নিয়েছি। আমি বাড়িতে বানাই এই মশলাটা, কোনো মাংস রান্না করলেই আমি এই মশলাটা বানাই। বিশেষ করে প্যাকেটের মশলা আমি ইউজ করি না। তো এই মশলা এইভাবে বানালে না, রান্নাতে কোনো রকমের প্যাকেটের মশলার প্রয়োজন হবে না। আমাদেরকে বলে দিই যে এই মশলাটা কীভাবে বানাবে। তো দেখো, আমরা মাংস রান্নার জন্য সবাই একই রকমের মশলা ইউজ করি। তো যেমন শুকনো লঙ্কা, জিরা, তারপর গোলমরিচ, লবঙ্গ, এলাইচি, দারচিনি, সব কিছু একই। কিন্তু এগুলোকে না আগে কড়াই রোস্ট করলে না ভালো হয়। রোস্ট করে একটু ঠান্ডা হয়ে গেলে ওটাকে মিক্সার কিংবা শিল বাটাতে কষে নিলেও কোনো ব্যাপার নেই। এভাবে করলে প্যাকেটের মশলার কোনো প্রয়োজনই হবে না। দেখো, এখানে মশলা দিয়ে অলরেডি কষিয়ে নিয়েছি। এবার মিক্সার জারে কিছুটা জল দিয়ে এই বেটে রাখা মশলার জলটাই দিয়ে দিব। তারপর ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে এইভাবে চাপা দিয়ে দিব। তো গাছ দেখতে পাচ্ছ, এখানে তেলটা অনেকটা উঠে এসছে, জলটাও শুকিয়ে গেছে। দেখো, কিছু নিচেটা একটু লেগে গেছে, তো কোনো ব্যাপার না, এতটা
বেশি লাগেনি। তো দেখো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর যে তেল তেল ভাবটা আছে এটা আরেকটু ধুয়ে যাবে, আরেকটু কমে যাবে। তো এটা কমে গেলে ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো এইভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে কি মাংসটা খেতে আরও অনেকটা টেস্টি হয়। করে দিচ্ছি পরিমাণ মতো জল, যেটা আমি ঝোলে ইউজ করব। তো দেখো এখানে আমি চাপাটা এখন খুলে দেখব। একটা কথা, এটা মাংস তরকারি, কিছুটা হলেও সময় লাগে, কিন্তু যত সময় ধরে এটা রান্না করবে তাও আবার লো আঁচে, তো মাংসটা অনেক ভালোভাবে সেদ্ধ হয়, খেতেও অনেক ভালো লাগে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে। আর এই মশলাটা অবশ্যই ট্রাই করে দেখবা একবার, অনেক অনেক ভালো লাগে এইভাবে করলে। পরে আর প্যাকেটের মশলা ইউজ করার ইচ্ছে করবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আরও নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টে জানাবা। আর চ্যানেলে যদি নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবা। তো শেষে আরেকবার বলবো তোমাদের সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, ভালো করে এনজয় করো।